অসাধারণ প্রাকৃতিক দৃশ্য পোল্যান্ডে, মানে দেখার মতো। এগুলা হচ্ছে বীজ আগাম ফসলের জন্য 1 মাস পরেই হচ্ছে খুব সুন্দরভাবে ধরবে। এবং যেহেতু ফুল হচ্ছে রেড এবং খুবই সুন্দর লাগতেছে, অসাধারণ, মানে কি বলবার, বলে বোঝানো যাবে না। এটা হচ্ছে সম্পূর্ণ একটা গার্ডেন, বিশাল বড় গার্ডেন। আর এত বড় গার্ডেন যে আমি বোঝাতে পারবো না, অনেক বড়। আর সামনে হচ্ছে অনেক পাখি বলেন, অনেক কিছু আছে এখানে, খুবই সুন্দর লাগতেছে। মানে কি বলবা, বোঝানো যাবে না ভাই, কি যে একটা ভালো লাগতেছে এখানে। ওয়াও।